प्रिय शिक्षार्थी बंधुरा एम एस इजी टीचिंग चैनल पक्ष तुम्हारे सकल के जाना स्वागतम। आशा करी तुम्हारा भलो आसो। अल्हम्दुलिल्लाह भलो आसी। चले आसलम तुम्हारे असाइनमेंट 2021 फिनान्स और बैंकिंग निये द्वितीय सप्ताह प्रथम असाइनमेंट। हमें चेष्टा करेछि सम्पूर्ण एक निर्भुल उत्तरपत्र अर्थात एक नमूना उत्तरपत्र तुम्हारे सामने उपस्थापन करार। और ये नमूना उत्तरपत्रटर शिरोनाम हबे प्रथम अध्याय अर्थायन और व्यवसाय अर्थायन। जारा आमार चैनल नतून तुम्हारे प्रति एक विशेष अनुरोध, तुम्हारा अवश्य हमार चैनल सबस्क्राइब करवा एवं पाशे थाका बेल आइकनटी बजिए देवा जाते करे आमार प्रति सप्ताहेर असाइनमेंट आपलोड देवा मात्रई तुम्हारे कासे नोटिफिकेशन चले जाए। ताहले शिक्षार्थी बंधुरा देखे नेई फिनान्स और बैंकिंग प्रथम असाइनमेंट द्वितीय सप्ताहे कि रयेछे। शिक्षार्थी बंधुरा तुम्हारे आगे ही बोलेछिलाम जे अध्याय और अध्यायेर शिरोनाम तुम्हारा जो निर्धारित काज सेटा हच्छे प्रथम अध्याय अर्थायन और व्यवसाय अर्थायन। तुम्हारे पाठ्यसूची 1.1 1.2 1.3 1.4 1.5 1.6 एर आलोके तुम्हारे एक निबंध रचना अर्थात एक रचना तैरी करते बोलछे। से निबंध रचनाटार नाम हबे अर्थायनेर क्रमविकाश। एर मध्य तुम्हारे नीचे यही किछु संकेत दिए से अवश्य थाकते हबे। निबंध रचनार क्षेत्रे भूमिका अर्थायनेर धारणा क्रमविकाश एवं उपसंहार लिखते हबे। शिक्षार्थी बंधुरा आमी चेष्टा करछि तोमादेर एई स्तरे अर्थात अति उत्तम स्तरे नम्बर प्राप्तिर जन्य एकटि स्वच्छ एवं निर्भुल नमूना उत्तरपत्र तोमादेर सामने उपस्थापन करार जाते करे तोमरा आमार एई नमूना उत्तरपत्रटी अनुसरण करे तोमरा एकटि निबंध रचना तैरी करते पारो। ताहले चलो शिक्षार्थी बंधुरा आमरा चले जाई मूल असाइनमेंटे अर्थायनेर क्रमविकाश एई निबंध रचनाय छोट्ट एकटा इंट्रोर पर। निबंध रचना अर्थायनेर क्रमविकाश अर्थात तुम्रा तुम्हादेर खाताय एफोर साइजेर जे खाताय एक प्रत्येक सिंगल पृष्ठाय रचना असाइनमेंट जारे सिंगल पृष्ठाय तुम्रा लिखबा नाम दिबा अर्थायनेर क्रमविकाश। प्रथमे आसि भूमिका। बर्तमान तथ्य प्रजुक्तिर जुगे अर्थायन मानुषेर जीवनेर साथे ओतप्रोतभावे जड़ित। मुक्तबाजार अर्थनीतिते बर्तमान पृथिवीते टिके थाकार जन्य अर्थायनेर भूमिका अनस्वीकार्य। एकथा सत्य जे अर्थायन तहबिल व्यवस्थापना निये काज करे। कोन तहबिल उत्स थेके किभाबे तहबिल संग्रह करे कोथाय एवं किभाबे बिनियोग करले सर्वोच्च मुनाफा पाओया जाबे सेई विषये अर्थायन आलोचना करे। अर्थायनेर धारणा। अर्थायन बोलते तहबिल बा फांड संग्रह ओ तार सठिक व्यवहार संक्रांत प्रक्रिया के बुझाय। अर्थात व्यवसाय संक्रांत काजे तहबिल संग्रह उत्स एवं से सकल तहबिल सठिक स्थाने बिनियोग करार गाणितिक ओ सठिक व्यवस्थापनामूलक विषय अर्थायन आलोचना करे। पूर्वेई बोलेछि अर्थायन तहबिल व्यवस्थापना निये काज करे। एकटि व्यवसाय प्रतिष्ठान कोन कोन उत्स थेके किभाबे आय करबे एवं कोथाय किभाबे ता बिनियोग करबे ता अर्थायनेर मूल आलोच्य विषय। विभिन्न उत्स एर मध्य कोन उत्स कखन कि परिमाणे व्यवहार करे
তহবিল সংগ্রহ করা উচিত এবং কোন খাতে কি পরিমাণে তা কিভাবে খরচ বা বিনিয়োগ করে মুনাফা বৃদ্ধি করা যায় সেই বিষয় নিয়ে ব্যবসায় অর্থায়ন পরিকল্পনা প্রণয়ন ও সঠিক নির্দেশনা দিয়ে থাকে। অর্থায়নের ক্রমবিকাশ সপ্তদশ শতাবদীর শিল্প বিপ্লবের পরেই উৎপাদন কৌশল জটিলতর হয় এবং বিশেষায়িত ও বিভাজিত প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া উৎকর্ষ লাভ করে। প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হলে অর্থায়ন সংক্রান্ত ধারণা ও তার ব্যবহার অত্যাবশ্যক হয়ে যায়। হিসাবশাস্ত্রের বিকাশের সাথে সাথে অষ্টাদশ শতাব্দীতে ফিনান্স মূলত আর্থিক বিবরণীর বিচার বিশ্লেষণের, ইংরেজিতে যেটাকে বলা হয় অ্যানালাইটিক্স অফ ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এই কাজে নিয়োজিত ছিল। আধুনিক ধারার ব্যষ্টিক অর্থনীতির উন্নতির সাথে সাথে ব্যবসায়ের নিজস্ব ও বিশেষায়িত অর্থনীতি নিয়েও ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে অর্থায়ন সম্পৃক্ত ছিল। অর্থায়নের ক্রমবিকাশের এই ধারা অর্থায়নের প্রকৃতি ও আওতা সম্পর্কে আমাদের একটি অর্থবহ ধারণা দেয়। গতানুগতিক ধারায় আর্থিক ব্যবস্থাপকদের প্রধান দায়িত্ব ছিল হিসাব সংরক্ষণ ও তা বিশ্লেষণপূর্বক ভবিষ্যৎ কার্যক্রম প্রণয়ন করা। এছাড়া প্রতিষ্ঠানের প্রকৃত অবস্থা সম্পর্কে বিভিন্ন প্রতিবেদন তৈরি করা এবং নগদ অর্থের ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিষ্ঠানটি তার প্রদেয় বিলগুলো যেন যথাযথ সময়ে পরিশোধে সমর্থ হয়, তাও অর্থায়নের ক্রমবিকাশের ধারায় অর্থায়নের কাজ হিসেবে যুক্ত হয়। কিন্তু সভ্যতা বিকাশের সাথে সাথে প্রতিষ্ঠানের ব্যাপ্তি ও প্রযুক্তিগত উন্নয়ন আর্থিক ব্যবস্থাপকদের দায়িত্ব পরিবর্তিত করেছে। অর্থায়নের বিকাশের মূল চারণভূমি যুক্তরাষ্ট্রের অর্থায়নের যে বিবর্তনগত শতাব্দীতে সংঘটিত হয়েছে, তা পরে সারা বিশ্বেই অর্থায়নের বিবর্তনের ধারা হিসেবে পরিচয় লাভ করে। অর্থায়নের ক্রমান্বয়ন ধারাকে পর্যায়ক্রমিকভাবে নিম্নে উপস্থাপন করা হলো। ক, 1930-এর পূর্ববর্তী দশক, এই সময়কালে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর মধ্যে একত্রীকরণের প্রবণতা শুরু হয়। আর্থিক বিবরণী বিশ্লেষণ করে কোন প্রতিষ্ঠানের সাথে কোন প্রতিষ্ঠান একত্রীকরণ হওয়া উচিত এই সংক্রান্ত রূপরেখা দিতে আর্থিক ব্যবস্থাপকদের দায়িত্ব পালন করতে হয় এবং তারা এই একত্রীকরণ বিশাল অঙ্কের অর্থসংস্থান ও আর্থিক বিবরণী তৈরি করার দায়িত্ব পালন করেন। 1930-এর দশক একত্রীকরণ প্রবণতা যুক্তরাষ্ট্রের যথেষ্ট সফলতা পায়নি। আগের দশকে একীভূত অনেক প্রতিষ্ঠানেই পরের দশকে দেউলিয়া হয়ে যায়। উপরন্তু 30-এর দশকে যুক্তরাষ্ট্রের চরম মন্দা শুরু হয়। অনেক লাভজনক প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্তের তালিকায় পড়ে যায়। সেমতাবস্থায় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন করে কীভাবে প্রতিষ্ঠানগুলিকে দেউলিয়ত্ব থেকে রক্ষা করা যায় এ ব্যাপারে আর্থিক ব্যবস্থাপক বিশেষ দায়িত্ব পালন করেন। এ সময় থেকেই শেয়ার বিক্রির মাধ্যমে অর্থায়নের প্রয়োজন দেখা দেয়। গ, 1940-এর দশক, এ সময়ের সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনার জন্য তারল্যর প্রয়োজনীয়তা বিশেষভাবে উপলব্ধি করা যায়। নগদ অর্থ প্রবাহের বাজেট করে সুপরিকল্পিত নগদ প্রবাহের মাধ্যমে অর্থায়ন সেই দায়িত্ব পালন করে। ঘ, 1950-এর দশক, এই দশকে অর্থায়ন পূর্বের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে সর্বোচ্চ লাভজনক বিনিয়োগে প্রকল্প মূল্যায়নে নানা প্রকার গাণিতিক বিশ্লেষণ কাজে নিয়োজিত হয়। সুদূরপ্রসারী প্রাককলনের মাধ্যমে উপযুক্ত দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে বিক্রয় বৃদ্ধি ও ব্যয় হ্রাস করে মুনাফা সর্বোচ্চকরণ করাই তখন অর্থায়নের প্রধান কাজে পরিণত হয়। এই ধারাকে অর্থায়নের সনাতন ধারা হিসাবে গণ্য করা হয়। 1960-এর দশক, এই সময় থেকেই আধুনিক অর্থায়নের যাত্রা শুরু। অর্থায়ন মূলধন বাজারকে অগ্রাধিকার দিতে শুরু করে। শেয়ার হোল্ডাররা
প্রতিষ্ঠানের মালিক, ফলে শেয়ারহোল্ডারদের সম্পদ বা শেয়ারের বাজারদর সর্বাধিকরণই ছিল এই সময়ের অর্থায়নের উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সফল করার ক্ষেত্রে নানা রকম আর্থিক বিশ্লেষণমূলক কার্য শুরু হয়। অর্থায়ন ঝুঁকি ধারণা বুঝিয়ে দেয় যে মুনাফা বৃদ্ধির সাথে সাথে সাধারণত ঝুঁকিও বৃদ্ধি পায়, সুতরাং মুনাফা বৃদ্ধি সর্বদা কাঙ্ক্ষিত নাও হতে পারে। চ 1970 দশক। এই দশকে কম্পিউটার অধ্যায়ের শুরু হয়, যা শুধু উৎপাদন কৌশলই নয়, ব্যবসা অর্থায়নকে পাল্টিয়ে দেয়। অর্থায়ন এখন অঙ্ক নির্ভর হয়ে উঠছে। বেশিরভাগ আর্থিক সিদ্ধান্ত মূলত জটিল অঙ্ক নির্ভর এবং কম্পিউটারের মাধ্যমেই তা সুচারুরূপে সম্পাদন করার প্রবণতা এই সময়ের বিশেষ জনপ্রিয়তা লাভ করে। যেমন ঝুঁকি ধারণা এখন অনেকটা সঠিকভাবে পরিমাপ ও ব্যবস্থাপনা করা হয়। মূলধনী কাঠামোর সনাতন ধারণাও অনেক জটিল ও অঙ্ক নির্ভর হয়ে ওঠে। এই সময়ে যেসব তাত্ত্বিক ব্যবসা অর্থায়নকে নানা তথ্যের বিশ্লেষণে সমৃদ্ধ করেছিলেন, তাদের মধ্যে হ্যারি মার্কুইস, মার্টিন মিলার, মডিগ্লিয়ানি ছিলেন উল্লেখযোগ্য। পরবর্তীতে 1990 দশকে এসব তাত্ত্বিকগণ গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে অর্থায়নের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। 1980 দশক। ব্যবসায় সম্প্রসারণ ও প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থায় টিকে থাকার জন্য অর্থায়ন তার সনাতনী দায়িত্বের পরিবর্তন করে নতুন রূপে আবির্ভূত হয়। এই সময় প্রতিষ্ঠানের বিভিন্ন প্রকল্পের মধ্যে মূলধনের সুদক্ষ বণ্টন ও প্রকল্পগুলো হতে অর্জিত আয়ের বিচার বিশ্লেষণই ছিল অর্থায়নের মূল বিষয়। বর্গীয় যা 1990 দশক ও আধুনিক অর্থায়নের সূচনা। এই দশকে বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটাকে আমরা বলি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন অর্থাৎ WTO, আত্মপ্রকাশ করে। বিশ্বব্যাপী আমদানি রপ্তানির প্রতিবন্ধকতা ব্যাপকভাবে হ্রাস পায়। অর্থায়নও এ সময় আন্তর্জাতিকতা লাভ করে। একদিকে যেমন অর্থায়নের বিনিয়োগ সিদ্ধান্ত পৃথিবীর কোথায় কোন পণ্য প্রস্তুত করা ও বিক্রয় করা লাভজনক সেটা বিবেচনা করে, আরেকদিকে বিশ্বের কোন মূলধনী বাজার কী প্রকৃতির ও কোথা থেকে তহবিল সংগ্রহ করা লাভজনক তাও অর্থায়নের বিষয়বস্তুতে পরিণত হয়। ফলে অর্থায়ন হল ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় একটি প্রায়োগিক সমাধানের ক্ষেত্র, যা হিসাবরক্ষণ, অর্থনীতি ও অন্যান্য আর্থিক বিষয়গুলোকে সংমিশ্রণ করে সৃষ্টি হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, চলে এসেছি উপসংহারে। উপরিযুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, আধুনিক ব্যবসা বাণিজ্য বিকাশে অর্থায়নের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এবং অর্থায়নের আদি থেকে বর্তমানে পৌঁছাইতে অর্থায়নের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দ্বিতীয় সপ্তাহের ফিনান্স ও ব্যাংকিংয়ের প্রথম অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরপত্র। আমি চেষ্টা করেছি তোমাদের জন্য একটি চমৎকার নিবন্ধ রচনা করতে, যেটার মূল বিষয় ছিল অর্থায়নের ক্রমবিকাশ। আশা করি আমার এই নমুনা নিবন্ধ রচনাটি তোমরা তোমাদের খাতায় লিখলে তোমরা অতি উত্তম নম্বর পেতে সক্ষম হবে। তাই তোমাদের প্রতি অনুরোধ, আমার এই কন্টেন্টটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা একটি লাইক করবা, কমেন্ট করবা এবং তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি, তোমার সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় শেয়ার করে দেবা। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অপেক্ষায় থেকো পরবর্তী অ্যাসাইনমেন্টের জন্য। ধন্যবাদ সবাইকে।